হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফানি সাউন্ড কিভাবে ডাউনলোড করবেন বা কোথায় পাবেন। এর জন্য কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কিছু আপনার ভিডিওতে আসবে না। অনেকেই আছে আমরা ফানি ভিডিও তৈরি করি বা কমেডিয়ান ভিডিও তৈরি করি, এর জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফানি সাউন্ড। ভিডিওটাকে সম্পূর্ণ ফুটিয়ে তোলে কিছু কিছু স্টেপে, সেগুলো হলো ফানি সাউন্ড। ঠিক আছে ভিউয়ার্স, তো যারা ফানি ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে ফানি সাউন্ডগুলো আপনি কিভাবে ডাউনলোড করবেন বা কোথায় পাবেন, এর জন্য কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আপনার ভিডিওতে আসবে না, সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা চলে যাচ্ছি ভিডিওর মেইন টপিক। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যায়। Yo que sea ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ফানি সাউন্ডগুলো কিভাবে ডাউনলোড করবেন এর জন্য অবশ্যই সম্পূর্ণভাবে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আর ফানি সাউন্ডগুলো ডাউনলোড করার জন্য আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ এই ভিডিওর যে টাইটেলটা আছে, যে নামটা আছে, ওই নামটার উপর ক্লিক করলে একটা ডিসক্রিপশন বক্স ওপেন হবে। সেখানে নিচে দেখতে পারবেন যে গুগল ড্রাইভ, ঠিক আছে। তো ওই লিঙ্কটার উপর ক্লিক করলে সেই ফাইলটা হলো জিপ ফাইল, খুব অল্প এমবির বন্ধুরা। ওই ফাইলটার মধ্যে আপনারা অনেক রকমের ফানি সাউন্ড পেয়ে যাবেন। সেই ফানি সাউন্ডগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। তো যখন আপনারা আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবেন ফাইলটি, তো সরাসরি আপনার এসডি কার্ডে চলে যাবে, যাওয়ার পর আপনার ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন, ঠিক আছে। তো ওই ফাইলটি যেই ফোল্ডারে চলে যাবে ওই ফোল্ডারে আপনারা চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম। এই যে ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন ফানি সাউন্ড ইউটিউব টাইম বিডি জিপ, ঠিক আছে। এটা 7 MB দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এর জন্য কোনো সফটওয়্যার আপনাকে ইনস্টল করতে হবে না। জাস্ট ফাইলটির উপরে ট্যাপ করে ধরে রাখবেন, রাখার পরে এখানে মোর অপশন বা যে কোনো অপশন আসলে আপনি এটাকে ডিকম্প্রেস ফাইল, এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে ফাইলটি আনজিপ হয়ে যাবে, ঠিক আছে। আনজিপ হওয়ার পরে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে 86টা মিউজিক আছে। এখন ওই মিউজিকগুলোকে কয়েকটা মিউজিক শোনাই। এখানে অসংখ্য জনপ্রিয় ফানি সাউন্ডগুলো আছে, যে ফানি সাউন্ডগুলো আপনারা বেশিরভাগ ফানি ভিডিওতে দেখে থাকেন, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করলাম, এরপরে আরও কয়েকটা ক্লিক করি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে অসংখ্য ফানি সাউন্ড আছে, যে সাউন্ডগুলো আপনার প্রয়োজন সেই সাউন্ডগুলো এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। আশা করতেছি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ফানি সাউন্ড ডাউনলোড করবেন বা কোথায় পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।